সো হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? এক্স্যাক্টলি, নিশ্চয়ই ভালো আছো। ভালো যদি না থাকে মন বা শরীর, তাহলে কি করে ভালো করে প্র্যাকটিস চালাবে আর খুব তাড়াতাড়ি সরকারি চাকরির সাফল্যতাটা নিজের হাতে আনবে, তাই না? তো ভালো তো থাকতেই হবে। তো তোমরা তো জানোই আমি এমআর ম্যাম ফ্রম বিদ্যা ভবন কোচিং ইউটিউব চ্যানেল। সো আ গ্রেট ওয়েলকাম ব্যাক টু দ্য বিদ্যা ভবন কোচিং ইউটিউব চ্যানেল। তোমরা অলরেডি টাইটেল, থাম্বনেল এবং এই বোর্ডে থাকা টাইটেল দেখে বুঝেই যাচ্ছ যে আজকে আমরা কেমিক্যাল রিয়াকশন নিয়ে পড়াশোনা করবো বলে চলে এসেছি। তো আজকে আমরা কেমিস্ট্রি সিরিজ নাম্বার 2 তে এসেছি। সিরিজ নাম্বার 1 এ অলরেডি কিন্তু আমরা কেমিস্ট্রির একটা টপিক অলরেডি পড়েছি। আজকে আমরা কেমিস্ট্রি সিরিজ নাম্বার 2, যেখানে আমরা কি বললাম, কেমিক্যাল রিয়াকশন নিয়ে পড়াশোনা করব। আর জানো, তোমরা মোটামুটি সবাই জানো যে H2 প্লাস O2 দুটোই কিন্তু গ্যাস। রিয়াক্ট করলো, কেমিক্যালি রিয়াক্ট করবার পর কি তৈরি হলো? H2O, ওয়াটার, যেটা কিনা লিকুইড, রাইট? দিস ইজ আ কেমিক্যাল রিয়াকশন, নাথিং বাট আ রিয়াকশন। আর তোমরা জানো যে ইদানিং আমাদের অনলাইন বা অফলাইন ক্লাসে কেমিক্যাল রিয়াকশনের থিওরি পড়ানো হচ্ছে। তো সেটারই কিছু উপরি পাওনা হিসেবে আমরা কেমিক্যাল রিয়াকশনের ক্লাস নাম্বার 1, ক্লাস নাম্বার 2 অ্যান্ড ক্লাস নাম্বার 3 ইউটিউব চ্যানেলে আপলোড করছি, যেখানে আমরা ফ্রিকুয়েন্টলি আস্ক MCQs ফ্রম দ্য চ্যাপ্টার কেমিক্যাল রিয়াকশন আলোচনা করব। যারা বিদ্যাভবনের বিদ্যাভবন কোচিং এর স্টুডেন্টস নও, কিন্তু বিদ্যাভবন কোচিং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বা নন সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স আছো, তাদের জন্য এটা উপরি পাওনা হয়ে চলে এসেছে, যাতে করে আমরা খুব সহজেই প্র্যাকটিস অ্যান্ড রিভিশনের মাধ্যমে এই চ্যাপ্টারটাকে নিজের মধ্যে মগজস্থ করে নিতে পারি। আর তোমরা জানো, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন ইজ দ্য কি ওয়ার্ড অফ সাকসেস, সবসময় আমি বলি। তো সেটারই 30টা MCQ কোয়েশ্চেন, যেগুলো কিনা পরীক্ষায় প্রচুরবার এসছে ফ্রম দ্য চ্যাপ্টার কেমিক্যাল রিয়াকশন, সেগুলো নিয়ে আলোচনা করব। ক্লাস নাম্বার 1, ক্লাস নাম্বার 2 এবং ক্লাস নাম্বার 3 এর মাধ্যমে প্রেজেন্টেশন মোডে দেখবো। সো ভালো করে ক্লাসগুলো প্রথম থেকে শেষ অবধি দেখো। ভালো লাগলে অবভিয়াসলি ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর তোমরা জানো, বিদ্যাভবন কোচিং ইউটিউব চ্যানেল এমন একটা চ্যানেল যেখানে কিন্তু আমরা শুধু কারেক্ট অপশনটা বলে দিয়েই চলে যাই না, বাকি অপশনগুলো কিন্তু অ্যানালিসিস করি, যাতে সেখান থেকেও কোয়েশ্চেন আসার একটা ট্রেন্ড যেহেতু থাকে, সেই ট্রেন্ডটা আমরা ধরে খুব ইজিলি সরকারি চাকরিটা নিজের মধ্যে করতে পারি। তাই তো, নিজের হাতের মুঠোর মধ্যে আনতে পারি, পরীক্ষাটা খুব ইজিলি ক্র্যাক করতে পারি। তো চলো ডিরেক্টলি প্রেজেন্টেশন মোডে যাওয়া যাক। সো ওয়েলকাম টু দ্য প্রেজেন্টেশন মোড স্টুডেন্ট। তোমরা আজকে ক্লাস নাম্বার 3 দেখছো অন কেমিক্যাল রিয়াকশন, যেখানে আমরা ক্লাস নাম্বার 1 আর 2-তে কিন্তু 10টা 20টা কোয়েশ্চেন অলরেডি পড়ে ফেলেছি ফ্রম দ্য প্রিভিয়াসলি ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন অন দ্য চ্যাপ্টার বেসড অন কেমিক্যাল রিয়াকশন। কেমিক্যাল রিয়াকশন তোমাদেরকে আগেই বলেছি খুব একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকে প্রচুর কোয়েশ্চেন আসে। একটা রিকোয়েস্ট থাকবে, আজকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি করবার পর যদি একটুকু ভিডিওটাকে হেল্পফুল মনে করো, একটা কমেন্ট করে যেও যে তোমাদের এই কেমিক্যাল রিয়াকশনের MCQ, ফ্রিকুয়েন্টলি আস্ক MCQ এর অ্যানালিসিস করে সবকটা অপশন পড়ানোর ভিডিওগুলোর সিরিজ কেমন লাগলো, একটা অল্প 30 সেকেন্ড টাইম ওয়েস্ট করে একটা কমেন্ট অবভিয়াসলি করে যেও। তো চলো আজকে আমরা ফ্রম কোয়েশ্চেন নাম্বার 21 পড়বো, যেহেতু 20টা কোয়েশ্চেন আগের দুটো ভিডিওতে অলরেডি পড়ে ফেলেছি। সো which one of the following is incorrect method for prevention of rusting? দেখো, putting paint on the surface of iron, this is obviously a correct method. এবার তোমরা ক্রিস্টালাইজেশন, গ্যালভানাইজেশন অ্যান্ড টিন প্ল্যান্টিং, এটা তোমরা টিন প্লেটিং, এটা তোমরা জানো না, সেগুলো একটু তোমাদেরকে আগে জানিয়ে দিই। ক্রিস্টালাইজেশন হলো একটা প্রসেস বাই উইচ সলিড আর ফর্মড ইন উইচ অ্যাটমস অর মলিকিউলস আর হাইলি অর্গানাইজড ইন টু দ্য স্ট্রাকচার। কি বললাম? এটা একটা প্রসেস বাই উইচ solid are formed in which atoms or molecules are highly organized, সুন্দর করে সেজে গুজে অর্গানাইজ করা থাকে মলিকিউলগুলো। তো দিস ক্যান বি আ প্রসেস অফ প্রিভেনশন অফ রাস্টিং, কিছুতেই হতে পারে না, রাইট? তাহলে ক্রিস্টালাইজেশন হলো না। এবার গ্যালভানাইজেশন যে প্রসেসটা, সেখানে কি হয়? কোটস
coats of iron or steel in zinc to protect from rust. রাস্ট থেকে প্রোটেক্ট করবার জন্য জিঙ্ক আর স্টিলে কোটিং দেওয়া হয়। তার মানে ইয়েস, ইট ক্যান বি অ্যানাদার প্রসেস অফ টু প্রিভেন্ট দ্য রাস্টিং। এবার হচ্ছে টিন প্লেটিং। টিন প্লেটিং হচ্ছে এমন একটা প্রসেস, ইজ দ্য প্রসেস অফ depositing a shoulderable coating of tin on the surface of a material by means of electric current, electric কারেন্টের মানে মেথড দিয়ে কি হয়, ডিপোজিটিং আ শোল্ডারেবল কোটিংয়ের উপর দেওয়া হয় টু প্রিভেন্ট রাস্টিং। তার মানে দিস ইজ অলসো আ মেথড ফর প্রিভেনশন অফ রাস্টিং। তার মানে ক্রিস্টালাইজেশন একমাত্র এটার আনসার, মানে মেথড অফ প্রিভেনশন অফ রাস্টিং নয়। ঠিক আছে, চলো নেক্সট। A chemical reaction in which a less reactive metal displaced from its salt solution when reacted with more reactive metal is called displacement reaction. ডিসপ্লেসমেন্ট রিয়াকশনে তাই হয় যে মোর রিয়াক্টিভ যে সে কম রিয়াক্টিভের মানে যে কম শক্তিশালী তাকে মেরে ধরে বসে পড়ে। ওকে, আর রেডক্স রিয়াকশন, হোয়াট ইজ রেডক্স রিয়াকশন? একটা ডিসপ্লেসমেন্টের চার্ট হয়, তোমরা যদি কখনো পারো ওই ডিসপ্লেসমেন্টের চার্টটা কিন্তু পড়ে নিও। কম্বাসন বলেছি কম্বিনেশন রিয়াকশন। হ্যালোজিনেশন মানে হ্যালোজেনকে ডিসপ্লেস করবার রিয়াকশনকে বলে হ্যালোজিনেশন। আর রেডক্স রিয়াকশন সেটা রেডক্স রিয়াকশন মানে রিডাকশন অ্যান্ড অক্সিডেশন যেখানে একসাথে হচ্ছে তাকে বলে রেডক্স রিয়াকশন। ঠিক আছে, আর হ্যালোজিনেশন নিয়ে আরও ইনফরমেশন আমাদের এই ভিডিওতেই পরের দিকে পাচ্ছ। রেডক্স মানে কি বললাম, রিডাকশন আর অক্সিডেশনের কম্বিনেশন। কম্বাসন বলেছি কম্বিনেশন রিয়াকশন, আর এটার এই মেথডটাকে বলা হচ্ছে আমার ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। নেক্সট, দ্য চেঞ্জ ইন আ সাবস্টেন্স or compound which brings changes in a chemical composition is called chemical changes. Which one of the following is incorrect statement regarding this? New substances are formed in chemical changes, obviously এটা correct. Next, chemical changes can be reversed, একদমই না। ফিজিক্যাল চেঞ্জ ক্যান বি রিভার্স, কেমিক্যাল চেঞ্জ কিন্তু রিভার্স নয়। এটাই বলেছে, কোনটা ইনকারেক্ট, তাহলে এটাই হবে ইনকারেক্ট। বাকি অপশনগুলো একবার পড়েও নিই। কেমিক্যাল চেঞ্জ ক্যান বি এন্ডোথার্মিক, এক্সোথার্মিক বলেছি, আর নান অফ দ্য অ্যাবভের তো কোনো প্রশ্নই নেই যেহেতু এটা পেয়েছি। ঠিক আছে, তাহলে কেমিক্যাল চেঞ্জ ক্যান বি রিভার্স, এটা একদম ভুল কোয়েশ্চেন, মানে ভুল অপশন। নাম্বার 24, রাস্ট or iron oxide occurs when iron or an alloy that contains iron oxides or chemically reacts with oxygen. Then which of the following formula of iron oxide is correct? Obviously Fe2O3. Fe2O3 কেন বলেছে বলো তো? আমরা জানি আয়রনের হচ্ছে তোমার ভ্যারিয়েবল ভ্যালেন্সি, দুটো ভ্যালেন্সি আছে কিন্তু আয়রনের। কি? একটা হচ্ছে 2, একটা হচ্ছে 3, রাইট? একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 3। দ্যাটস ওয়াই এখানে আমাদের এই কোয়েশ্চেন মানে Fe3O3 বলেছে আর একটা Fe2O3। ফার্স্ট অফ অল ভ্যালেন্সি তো এরকম ক্রস যায়, আর অক্সিজেনের ভ্যালেন্সি কত? O2 মাইনাস, মানে অবভিয়াসলি Feর কাছে 2ই আসবে। আর এই দেখো এখানেও 3 আছে, এখানেও 3 আছে, তার মানে Fe3 ভ্যালেন্সিটাই নিয়েছে, মানে যেই আয়রনের ভ্যালেন্সি 2 হয় আর একটা আয়রনের ভ্যালেন্সি 3 হয়, তার মানে দুটো ক্ষেত্রেই যেহেতু এখানে ক্রস করে 3টা এসেছে, হ্যাঁ ও এর কাছে, তার মানে এই অপশানটাতেও আর এই অপশানটাতেও, তার মানে 3টাই আসছে আমাদের। তো আমার এটা অক্সিজেনের ভ্যালেন্সির উপর কারেক্ট করলাম, কোনটা? Fe2O3। সো আয়রন অক্সাইডের কেমিক্যাল ফর্মুলা ইজ Fe2O3। চলো নেক্সট কোয়েশ্চেন। Out of 2 bottles of pickle, one is old and another one is freshly made. The old one can be detected by its smell and taste caused by oxidation of oil in the pickle, making it rancid.
এই যে আমি গন্ধটা যে পাবো সেটা কোথা থেকে পাবো? পুরনো আর নতুনে অক্সিডেশন অফ অয়েল থেকেই কিন্তু পাবো। ওকে, র্যান্সিডিটি মানে হচ্ছে দ্য প্রসেস অফ স্লো অক্সিডেশন অফ অয়েল অ্যান্ড ফ্যাট। র্যান্সিডিটি মানে কি? র্যান্সিডিটি প্রসেস অফ স্লো অক্সিডেশন অফ অয়েল অ্যান্ড ফ্যাট। হ্যাঁ, সেটা কোথায় প্রেজেন্ট থাকে? প্রেজেন্ট ইন ফুড মেটেরিয়াল, মানে রেজাল্টিং ইন চেঞ্জ অফ স্মেল অ্যান্ড টেস্ট। ঠিক আছে, প্রেজেন্ট ইন ফুড মেটেরিয়াল, যেটা কিসে? স্মেল আর টেস্ট চেঞ্জ করে। যেটা কিন্তু আমাদের ডিরেক্ট সানলাইটে, দেখো আমরা যদি ফ্রিজে খাবার না ঢুকিয়ে ডিরেক্ট সানলাইটে খাবার রেখে দিই, সেটা থেকেও কিন্তু অক্সিডেশন হয়ে যায় খাবারে, ফুড মেটেরিয়ালে, যেটা আমাদের খাওয়া একদমই ঠিক নয়। ঠিক আছে, চলো। আচ্ছা, এবার তোমাদের মনে হতে পারে এই পুট্রিফ্যাকশন, পুট্রিফ্যাকশনটা কি? পুট্রিফ্যাকশনটা এখানে লিখে দিচ্ছি। পুট্রিফ্যাকশন এটা হচ্ছে একটা প্রসেস অফ, জাস্ট জানিয়ে দেওয়া, অফ ডিকে or decompositing of organic matter by ব্যাকটেরিয়া অ্যান্ড ফাঙ্গি। ব্যাকটেরিয়া আর ফাঙ্গি লেগে যে ডিকম্পোজিশন হয়ে যায় কোনো কিছুর, তাকে বলে হচ্ছে তোমার পুট্রিফ্যাকশন। ফাউল স্মেল, পচা গন্ধ যেখান থেকে বেরোয়, ফর্মেশন অফ ফাউল স্মেল, পচা গন্ধ। নিশ্চয়ই পুরোনো আচার থেকে পচা গন্ধ বেরোবে না। ওকে, আর একটা ফার্মেন্টেশন। ফার্মেন্টেশনটা বললেও ভালো হতো, কিন্তু আমি জায়গা পাচ্ছি না, এখানে লিখে দিচ্ছি। ফার্মেন্টেশন, কেমিক্যাল ব্রেকডাউন, এটা কি না? কেমিক্যাল ব্রেকডাউন অফ আ সাবস্টেন্স বাই ব্যাকটেরিয়া, yeast or any other microorganism, ঠিক আছে, সব কটা অপশন নিয়ে কিন্তু মিনিং বলে দিলাম তোমাদের। নেক্সট যেটা আসছে, দ্য গিভেন রিয়াকশন ইজ অ্যান এক্সাম্পল অফ কম্বিনেশন রিয়াকশন। ভাই দেখো এখানে তো অ্যাড হয়েছে, অ্যাড হয়ে একটা জিনিস তৈরি হয়েছে দুটো থেকে। অ্যাড হওয়া মানেই কম্বিনেশন, ডিকম্পোজিশন মানে ভাঙা, ডিসপ্লেসমেন্ট মানে আমি বলেছিলাম এ বি আর সি যদি থাকে সেখান থেকে এ একা চলে গেল, সি বি হয়ে গেল, সেটাকে বলে ডিসপ্লেসমেন্ট। নান অফ দ্য অ্যাবভ তো কোনো প্রশ্নই নেই। নেক্সট কোয়েশ্চেন, দ্য এলিমেন্ট হুইচ ডাজ নট রিয়াক্ট উইথ অক্সিজেন। হিলিয়াম। কেন? হিলিয়াম হচ্ছে আমাদের জানি ইনঅ্যাক্টিভ গ্যাস বা নিয়ন গ্যাস। হিলিয়াম, রেডন, জেনন, এক্সন, আর্গন এগুলো কারোর সাথেই রিয়াক্ট করে না। ক্লোরিন রিয়াক্ট করে, আয়োডিনও করে, আর হাইড্রোজেন তো করেই। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, হোয়াট ইজ ফর্মড when zinc react with sodium hydroxide? জিঙ্ক সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে রিয়াক্ট করলে কী হবে? ইকুয়েশন লিখে নেবে যখন এরকম থাকবে কোনো কোয়েশন। সোডিয়াম হাইড্রোক্সাইড মানে NaOH আর জিঙ্ক, আর সেখান থেকে হবে Na2ZnO2 আর হাইড্রোজেন গ্যাস ইভলভ হবে। তার মানে কোন অপশানটা কারেক্ট? সোডিয়াম জিঙ্কেট, অলরেডি এটা পড়িয়েছি, সোডিয়াম জিঙ্কেট আর হাইড্রোজেন গ্যাস, অপশান নাম্বার 1 ইজ কারেক্ট। সোডিয়াম জিঙ্কেট অ্যান্ড হাইড্রোজেন গ্যাস ইভলভ হবে। ঠিক আছে, জিঙ্কেট তৈরি করার প্রসেস কিন্তু এটা, ফর্মেশন অফ জিঙ্কেট কেটের প্রসেস এটা। নেক্সট, which one of the following reaction is a metal displacement reaction? Choose the right option. মেটালকে ডিসপ্লেস করছে, তার মানে দেখো এখানে কি ডিসপ্লেস হয়েছে? অক্সিজেন, মেটাল নয়। অক্সিজেন, মেটাল নয়। হাইড্রোজেন ডিসপ্লেস হয়েছে, মেটাল নয়। এখানে ক্রোমিয়াম ডিসপ্লেস হয়েছে, মানে দিস ইজ দ্য কারেক্ট অপশন। CR, ক্রোমিয়াম ডিসপ্লেস হয়েছে, সো দিস ইজ দ্য কারেক্ট অপশন। ওকে, নেক্সট and last question for today's class, an iron blade is dropped into a bluish color solution. After about half an hour, the color of the solution is found to have changed into green. ব্লুতে সলিউশনে ডুবিয়েছিল, সেটা গ্রিন হয়ে গেছে। অ্যান্ড
A brown color deposition is observed on the nail, not meal, মানে ওই পেরেকটার ওপরে। বেসড অন দ্য based on the information, which one of the following can you conclude? The green color solution is copper sulfate, একদমই না, কপার সালফেটে ব্লু কালার হয়, CuSO4 এ ব্লু কালার হয়, গ্রিন তো হয় না। ব্লু কালার সলিউশন ইজ আয়রন সালফেটের গ্রিন কালার হয়, ঠিক আছে, ব্লু হয় না। নেক্সট, ব্রাউন ডিপোজিশন অন দ্য ব্লেড ইজ কপার, ইয়েস, কপারের ডিপোজিশন হয়েছে ব্রাউনের, সেটাই ব্রাউন কালার ডিপোজিশন। দ্য ব্রাউন ডিপোজিট অন দ্য ব্লেড ইজ রাস্ট অফ দ্য অক্সিডাইজ, না, তার মানে দিস ইজ দ্য কারেক্ট অপশন, ঠিক আছে। ব্রাউন ডিপোজিট অন দ্য ব্লেড ইজ অফ কপার, ঠিক আছে। কী কী তৈরি হয়েছিল? কপার সালফেট সলিউশন বললাম আমি তোমাদের, কপার সালফেট সলিউশন হচ্ছে ব্লু কালার হবে। গ্রিন কালারটা কার সলিউশন হয়? আয়রন সালফেটের গ্রিন হয়, ওকে। আর কপারটা হচ্ছে ব্লু কালারে একটা ব্রাউন কালারের ডিপোজিট দেয়, ঠিক আছে। এই তিনটে জিনিস তৈরি হয়, কিন্তু কালারগুলো এই দুটোর ভুল দেওয়া আছে, তাই অপশানগুলো কাটা হলো। সো হোপ তোমরা আজকের এই ভিডিওটা থেকেও কিন্তু অনেক নতুন ইনফরমেশন গ্যাদার করতে পারবে। একটাই রিকোয়েস্ট যে সেগুলো একটা কোনো কপিতে নোট ডাউন করে রেখো, যাতে লাস্ট মিনিট রিভিশন যখন দেবে তখন তোমাদের সুবিধা হয় অন বেসিস অফ কেমিক্যাল রিয়াকশন চ্যাপ্টার। আজকে ভিডিওটা যদি একটুকু হেল্পফুল মনে হয়, কিছু শিখতে পারো, প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল, লাইক দ্যাট পার্টিকুলার ভিডিও, আর একটা কমেন্ট করে যেও যে এই সিরিজটা তোমাদের কেমন লাগলো, আর পারলে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।